সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। হ্যাঁ ভিউয়ার্স, যারা সরাসরি শোরুম কর্তৃপক্ষ থেকে ধরা গাড়ি অর্থাৎ সোনালিকা 50RS গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। গাড়িটি নিতে আপনাদেরকে কোথায় আসতে হবে, গাড়িটির দাম কত, সবকিছু বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব, তো ভিডিওটি কন্টিনিউ করুন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন নিত্য নতুন এইরকম ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই গাড়িটি রোটার সহকারে বিক্রি করা হবে। তো গাড়িটির কোয়ালিটি এবং কন্ডিশনের কথা বলতে গেলে ভাই ফুলফিল ফ্রেশ কন্ডিশনে গাড়িটি রয়েছে। তো বর্তমানে কিন্তু একটি টাকারও কাজ পাবেন না ইনশাল্লাহ। তো আপনারা যখন আসবেন দেখবেন সবকিছু চেক করবেন তখন বুঝতে পারবেন। এই সোনালিকা DI 50RS গাড়িটি সম্বন্ধে আরও বিস্তারিত তথ্য জানতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স ফাঁকা রয়েছে, জাস্ট কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি এর উত্তর দিয়ে দেবো। ভিডিও স্ক্রিনে আমি বেশি কথা বলতেছি না, তো ততক্ষণে আপনারা গাড়িটিকে ভালোভাবে দেখুন। ভিডিওর শেষ পর্যায়ে আমি গাড়িটির দাম সহ লোকেশন বিস্তারিত তথ্য আলোচনা করব। সোনালিকা DI 50RX এই গাড়িটি যদি আপনারা দেখতে এবং কিনতে আসতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে রংপুরে আসতে হবে। তো আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের ভিডিওর ডিসক্রিপশন চেক করবেন, না হলে আমাদের ভিডিও স্ক্রিন চেক করুন, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের লোকেশনে আসতে পারেন। তো গাড়িটির দামের কথা বলতে গেলে ভাই আমাদের শোরুম কর্তৃপক্ষ থেকে দাম বলা ভিডিওর মাঝে নিষেধ করে দিয়েছে। তো আপনারা যদি গাড়িটি নিতে এবং দাম শুনতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিন টেস্ট ফলো করুন, ওই নাম্বারে ফোন দিয়ে গাড়িটির দাম দরের বিষয়ে কথা বলতে পারেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।